আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল এনকে ব্লগস বিডি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার নতুন এইচপি মনিটরটা নিয়ে। তো আজকে এটার আনবক্সিং অ্যান্ড কুইক একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। সো এই হচ্ছে এটার মডেল এইচপি M22f 21.5 ইঞ্চ ডায়াগোনাল ফুল এইচডি মনিটর। সো এটা হচ্ছে ফুল এইচডি উইথ IPS, লো ব্লু লাইট অ্যান্ড AMD FreeSync আছে এই মনিটরটাতে। তো এটা ওয়ান অফ দ্য পপুলার মনিটর ইন দিস প্রাইস রেঞ্জ। তো আমি চেষ্টা করবো আজকে আপনাদের এটার বক্সের ভিতর কী কী থাকে সেটা দেখানোর। তো ভিউয়ার্স, আমি অলরেডি এটা দোকান থেকে যখন কিনেছি তখন চেক করে নিয়েছিলাম যে বক্সের ভিতর কী কী থাকে। তো এখানে আমরা কিছু পোর্টস অ্যান্ড কেবল পাবো, আর সাথে কুইক স্টার্ট গাইডটা থাকবে। আর অলরেডি HDMI কেবলটা আমি বের করে ফেলেছি। আর এই পাশে থাকবে হলো স্ট্যান্ডগুলো। আর এরপরে এই বক্সের নিচে থাকবে আমাদের মনিটরটি। তো মনিটরটা অলরেডি আমি বের করে ফেলেছি, বের করে আমি কেবল কানেকশন দিয়ে দিয়েছি। তো আমি এখন মনিটরটা আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, এই হলো আমার এইচপি মনিটরটি। খুবই চমৎকার একটা মনিটর। এটার কালার কোয়ালিটি খুবই ভালো। এটা 99% sRGB IPS প্যানেল। তো এই জন্য আপনারা কালারগুলো খুবই ভাইব্রেন্ট এবং ইউনিক কালারগুলো দেখতে পারবেন। এক্স্যাক্ট কালার অ্যাকুরেসির জন্য এই মনিটরটা খুবই পারফেক্ট। তো এর অন্যতম ফিচারগুলো হচ্ছে এটাতে আপনার খুব ভালো সাপোর্টেড কানেকশনগুলো পাবেন। তো ইজি ইউজার ইন্টারফেস, কানেক্টিভিটি সব দিক থেকে এটা খুবই ভালো। তো এর কিছু স্পেসিফিকেশন আছে যেগুলো আপনারা জানতে চান, আমি ওগুলো ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এটা আমি আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে নিয়েছি HDMI কেবল দিয়ে। খুবই বড় একটা স্ক্রিন, 21.5 ইঞ্চ, বাট এটার দেখতে আরও অনেক বেশি বড় মনে হয়, কারণ এটার হচ্ছে ফ্রেমলেস স্ক্রিন, কারণ এটার ভেজেলটা খুবই ন্যারো। তো এখানে হলো এটার পাওয়ার বাটন নিচেই, আর পাশে আরও 4টা এক্সট্রা বাটন দেওয়া আছে। আমি এগুলো আপনাদেরকে ইউজ করে দেখাই কিভাবে ইউজ করতে হয়। সো এখানে কয়েকটা অপশন আছে, যেমন আমি ব্রাইটনেসের জন্য এখন ব্রাইটনেসের পাশাপাশি যে নিচে যে বাটনটা ওটা প্রেস করব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি, তো বাটনের ধারায় আমরা এগুলোকে কম বা বেশি করতে পারবো। আর এটার খুবই বেশি ভালো ব্রাইটনেস পাবেন আপনারা এটা থেকে। ইউজুয়ালি 30 থেকে 40% ব্রাইটনেসই এনাফ এটা ইউজ করার জন্য রেগুলারলি। তো এখান থেকে আপনারা যদি বের হতে চান এভাবে বের হতে পারবো। এছাড়া এতে অনেকগুলো কালার মোড দেওয়া আছে, যেমন আমি এখন নিউট্রালে আছি। আমার কাছে মনে হয় এটা নিউট্রাল মোডটাই খুবই ভালো। অ্যান্ড এছাড়া আপনারা নাইট, কুল, নেটিভ বিভিন্ন অপশন আপনারা সেট করে দিতে পারবেন। 60 হার্জ দেখাচ্ছে ফ্রি সিঙ্ক, অলদো এটা ক্লেম করে 75 হার্জ। তো বলতে গেলে খুবই অসাধারণ একটা মনিটর। সো এই ছিল এটার কুইক একটা রিভিউ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এটার প্রাইসটা আপনারা চেক করে নেবেন। এটা আমি স্টারটেক থেকে নিয়েছি, আপনারা যে কোনো শপ থেকে এটা নিতে পারেন। সো এই ক্ষেত্রে আপনাদের প্রাইসটা একটু কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে কুইক একটা রিভিউ। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। অসাম একটা মনিটর, যে কেউ আপনারা এটা ইউজ করতে পারেন আর তাদের এন্ট্রি থেকে মডারেট কাজের জন্য। তো এই মনিটরটা পারফেক্ট হবে। তো যে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি ওটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এটার পোর্টস অ্যান্ড কানেক্টিভিটি, এছাড়া এটার কতগুলো পোর্ট থাকে সবগুলো ডিটেল আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এটা জাস্ট একটা কুইক ইমপ্রেশন বলতে পারেন আপনারা, যে আমি মনিটরটা কীভাবে আমার কাছে ভালো লাগছে নাকি না। তো এটা কুইক একটা ইমপ্রেশন। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি দেখছেন। অ্যান্ড এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালার।
আর এটা ইউজার ম্যানুয়াল দেখে আপনারা বাসায় ইজিলি এটা সেট আপ করে নিতে পারবেন। তো দেখা হবে আবার পরের ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। অ্যান্ড আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরের ব্লগে। Subscribe now and press the bell icon. Never miss an update.